ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি তোমাকে কাঁদতে হবে। ভালোবাসা মানে আবেগের পাগলামি, ভালোবাসা মানে কিছুটা দুষ্টামি, ভালোবাসা মানে শুধু কল্পনাতে ডুবে থাকা, ভালোবাসা মানে অন্যের মাঝে নিজের ছায়া দেখা। মানুষ যখন কিছু পায় তখন সে বুঝে না সে কি পেয়েছে, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন বুঝে সে কি পেয়েছিল আর কাকে সে হারিয়েছে। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার হলেও যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশি সময় লাগবে না। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সেও তোমাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তবতা। যদি কাউকে ধোকা দিতে পারো তাহলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্যই ছিলে না। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার কারণে। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। চোখের জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য কখনোই বোঝে না। নীরবে কাদার চেয়ে বড় কষ্ট বোধহয় পৃথিবীতে আর কিছুই নেই। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। মানুষ ইচ্ছে করলে অনেক কিছু মনে রাখতে পারে, কিন্তু চাইলেই তার অতীতকে ভুলে থাকতে পারে না। যদি কষ্টগুলো বিক্রি করা যেত তাহলে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি হতাম আমি। তোমার বাবা মায়ের পরে যদি কেউ তোমাকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে সেটা ছিলাম আমি। হাতের নখ বড় হলে যেমন নখ কাটতে হয় আঙুল নয়, তেমনি সম্পর্কের মাঝে ভুল হলেও ভুল ভেঙে ফেলতে হয়, সম্পর্ক নয়। কাউকে যখন নিজের থেকে বেশি বিশ্বাস করবে তখন তার শেষ পরিণতি হবে বিশ্বাসঘাতকতা। গরিব ছেলেরা কখনো কারো প্রিয় হতে পারে না, তারা সবসময় সবার প্রয়োজনই হয়ে থাকে। মরে গেলে ভেবো না ফাঁকি দিয়েছি, আকাশের তারা হয়ে বলবো আজও তোমায় আগের মতোই ভালোবাসি।